বিসমিল্লাহির রহমানির রহিম। আশরিফা কিচেন হোমে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আমি আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি 2 প্যাকেট ম্যাগি নিয়েছি। আমার এই 2 প্যাকেটে হলে হয়ে যাবে। আর 1 প্যাকেট নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, গুঁড়ো করে নিয়েছি ম্যাগিটা। তো কীভাবে বানাবো, ম্যাগির বল বানিয়ে দেখাবো। তো প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে আর কথা বাড়াবো না, এখন মূল উপকরণে চলে যাই। আমি এখানে একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি। পানিটা আমার ফুটে গেছে। এখন দিয়ে ম্যাগিটা আমি দিয়ে দেবো। ম্যাগিটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে ম্যাগির মশলাটা দিয়ে দেবো। আমি এখানে 2 প্যাকেট দিচ্ছি। দিয়ে ম্যাগিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু রমজান মাস, নিত্য নতুন রেসিপি খেতে সবাইকে ভালো লাগে। আর এমনি সময় এটা এমনি দিন বিকালে চা, কফি বা যদি বাসায় কোনো গেস্ট আসে বানিয়ে দিতে পারবেন। একদম ম্যাগিটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। নুডলসটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। প্লেটে আমি নুডলস সিদ্ধটা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি দিয়ে দেব। পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়ে দেবো টমেটো দিয়ে সবগুলো একসঙ্গে মেখে নেব। যেহেতু এখানে আমার মশলা দেওয়া আছে, আর এখানে মশলা আমি দেব না, আর এখানে অন্য কোনো মশলা দিতে হবে না। এখানে আমি নিয়েছি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। সবগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটা হাতটা পরিষ্কার করে নেব, নিয়ে বাকি বলটা বানিয়ে নেব। এই যে ঠিক এই বলগুলো আমি বানিয়ে নেব। এই যে একইভাবে বাকি সবগুলো বল আমি বানিয়ে নেব। চাইলে আপনারা 2 হাত ইউজ করতে পারেন, তো আমি 1 হাত দিয়ে বানিয়ে নেব। এটা বিকেলে চা, কফির সঙ্গে খেতে পারেন, বাসায় কোনো গেস্ট আসলেও বানিয়ে দিতে পারেন। এই যে দেখুন, গোলগুলো আমি বানিয়ে নিয়েছি, বলগুলো নুডলসের বল। তো বলগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা ম্যাগি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি বেসন আর হলুদ, মরিচের গুঁড়া একটু লিকুইড করে নিয়েছি। এই যে দেখুন, ঠিক লিকুইড করে গুলে নিয়েছি। এখন এই বলগুলো আমি এই নুডলসের ভিতরে, মানে বলের ভিতরে, মিক্সারের ভিতরে দিয়ে দেবো। দিয়ে এখানে নুডলসের ভিতরে দেবো। এভাবে বানিয়ে নেব। একইভাবে বাকি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন, সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন ভাজার জন্য চুলার কাছে চলে যাব। চুলে আমি কড়াইতে বসে দিয়েছি তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে বলগুলো আমি দিয়ে দেবো। বিসমিল্লাহির-রহমানির-রহিম। বলগুলো আমি ভেজে নেব। একে একে বাকি সবগুলো বল আমি দিয়ে দিয়েছি। তো বলগুলো আমার 1 পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বলগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একটু হালকা ব্রাউন কালার করব। হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এটা ইফতারিতেও খেতে পারেন, বা বাসায় বিকালে গেস্ট আসলে বানিয়ে দিতে পারবেন, বা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। তো বলগুলো আমার ভাজা হয়ে গেছে। একইভাবে বাকি সবগুলো ভেজে নেব। আবারও দিয়ে দেবো।
এভাবে বাকি সবগুলো ভেজে নেব। আবারও উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একইভাবে বাকি সবগুলো ভেজে নেব। একইভাবে বাকি সবগুলো আমি ভেজে নিয়েছি, ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তো দেখুন ম্যাগির বল বানিয়েছি আমি, কত সুন্দর হয়েছে। তো আমি বলবো যারা আপনারা এখন পর্যন্ত খান নাই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর ফ্যামিলি বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। এটা আমরা এখন খাচ্ছি না, ইফতারের সময় খাবো। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।